হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরাও ভালো আছি। যেহেতু এখন বৃষ্টির সময়, হঠাৎ করেই বৃষ্টি নেমে যায়, আবার হঠাৎ করেই রোদ উঠে পড়ে, আবার দেখা যায় রোদের ভিতরেও বৃষ্টি শুরু হয়ে যায়। দেখেন বাচ্চাটা কোথায় উঠছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো আমরা যেহেতু এরকম বেঁধে বেঁধে ছাগল রাখি, তো আমাদের আর কি একটু বেশি সমস্যা হয়ে যায়, কারণ ছাগল আবার খুলে খুলে ঘরে তোলা লাগে। আর যে ছাগলগুলো ছাড়া থাকে তারা তো ঘরে যে একদম মাকে ডাকাডাকি শুরু করে। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, যে সেটা হচ্ছে গিয়ে আমরা অনেকেই হাট বাজার থেকে ছাগল কিনে নিয়ে আসি, তারপর হচ্ছে যাই হোক গৃহস্থের কাছ থেকেও ছাগল নিয়ে আসি, এবং উনি বলে থাকে যে ছাগলটা গাভীন, কিন্তু আমরা নিয়ে আসার পরে আসলে বুঝি না যে ছাগলটাকে আসলেই গাভীন আছে কিনা। বা আবার অনেক সময় হয় কি, আমরা পাঠা দেখাই নিয়ে আসলাম, তো ছাগলের গাব আছে কিনা সেটা কিন্তু আমরা বুঝি না। আর এটা আসলে এত তাড়াতাড়ি বোঝার মতোও না। হ্যাঁ, তো সঠিকভাবে বুঝতে পারবেন হচ্ছে গিয়ে একটা ছাগল কিনে আনার 3 থেকে 3.5 মাস পর এই জিনিসটা সঠিকভাবে, বা 3 মাস হলে অনেক সময় সঠিকভাবে বোঝা যায়। হ্যাঁ, কারণ আর যদি ছাগলের সাথে বাচ্চা থাকে তাহলে আরও দ্রুততার সাথে আমার মনে হয় যে সেই জিনিসটা বোঝা যায়। আমার খামারে আমি যে জিনিসটা লক্ষ্য করি সেটা হচ্ছে কি, ছাগল যখন গাভীন থাকে আমার খামারে, হ্যাঁ, তখন হচ্ছে গিয়ে 1 থেকে 1.5 মাসের মধ্যে সে তার বাচ্চাকে দুধ দেওয়া বন্ধ করে দেয়, একদম টোটালি বন্ধ করে দেয়। বাচ্চাকে কাছে আসতেই দেয় না, দুধ তো দূরের কথা দিবে। তো এই হচ্ছে বিষয় যে আমার এই ছাগিটা গাভীন 4 মাস প্লাস। ঠিক আছে, তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি এই মাসের শেষে আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে আমরা এটা থেকে বাচ্চা পেয়ে যাব। তো গাভীন ছাগলের একটা মেইন বৈশিষ্ট্য হচ্ছে যে যদি সাথে বাচ্চা থাকে তাহলে হচ্ছে গিয়ে 1 থেকে 1.5 মাসের মধ্যে বাচ্চাকে দুধ দেওয়া বন্ধ করে দিবে। ঠিক আছে, বাচ্চাকে দুধ দেওয়া বন্ধ করে দিবে, এবং 2 থেকে 2.5 মাসের মধ্যে ওর যে উলানটা আছে সেটা একদম শুকিয়ে যাবে। হ্যাঁ, অনেকটা শুকিয়ে যাবে। এটা আপনার যাদের ছাগল আছে তারা কিন্তু দেখেই টের পাবেন যে আমার ছাগলের উলানটা শুকিয়ে গেল। এবং 2.5 থেকে 3 মাসের পর থেকে, হ্যাঁ, দেখবেন যে উলানটা আবার নতুন করে ছাড়তে শুরু করছে। হ্যাঁ, ওর ভিতরে আবার দুধ আসতে শুরু করছে, উলানটা আবার নতুন করে ছাড়তেছে, মানে উলানটা একটু বড় বড় দেখা যাবে। আর সেই সাথে ছাগলের পেট তো বড় হবেই, সেটাও দেখে বোঝা যাবে। অনেক ছাগলের পেট দেখে কিন্তু আন্দাজ করা যায় না যে আসলে সেটা খাওয়ার ফলে পেটটা এতটুকু বড় হলো নাকি ভিতরে বাচ্চা আছে, এটা কিন্তু অনেকেই আমরা অনুমান করতে পারি না। তো এই হচ্ছে বিষয়। তো আমার এই ছাগিটার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো দেখেন ছাগিটার উলান কিন্তু আবার নতুন করে ছাড়তেছে, যেহেতু এখন 4 মাস প্লাস কেবল, তো নতুন করে ছাড়তেছে। তো দেখবেন যে বাচ্চা হওয়ার একদম আগ দিয়ে উলানটা আরও অনেকটা বড় হয়ে যাবে, বাটগুলাতে দুধ চলে আসবে। এটা হচ্ছে গিয়ে গাভীন ছাগির একটা বৈশিষ্ট্য, যে ছাগিটা পূর্বে বাচ্চা দিয়েছে। আর নতুন যে ছাগির কোনো বাচ্চা নেই সাথে, বা পূর্বে বাচ্চা দেয়নি, প্রথমবার গাভীন হয়েছে, সেই ছাগির লক্ষণ কিন্তু হচ্ছে যে ছাগিটা আগের থেকে দেখতে আরও চিকচিকে হবে, শরীরটা আরও বেশি সুন্দর দেখা যাবে। যেমন এই ছাগলটারও দেখেন শরীরটা কিন্তু অনেকটা চিকচিকে হয়েছে। ঠিক আছে, তো যে ছাগলের বাচ্চা নাই সাথে, তো সেইটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে যে ছাগিটা আরও দেখতে সুন্দর হবে, চিকচিকে হবে। এবং প্রথমবার যেহেতু ছাগলের উলানটা 2 থেকে 2.5 মাসের মধ্যে দেখবেন ধীরে ধীরে নামতে শুরু করেছে, যেহেতু ওই ছাগির পূর্বে কোনো বাচ্চা ছিল না, তো ওর পূর্বের কোনো উলান থাকবে না, তো নতুন করে উলানটা নামতে শুরু করবে। এটা আপনারা দেখে বুঝতে পারবেন। আর সেই সাথে ছাগলের পেটটা ধীরে ধীরে বড় হতে থাকবে, সেটাও কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো অনেক ছাগি প্রথমবারে একটা বাচ্চা প্রসব করে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে পেট দেখে বোঝার উপায় থাকে না যে ছাগলের পেটে বাচ্চা আছে কিনা। তো এই জিনিসটা খেয়াল করবেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই ছাগি প্রথমবার প্রেগনেন্ট হলে বুঝতে আপনার 3 মাসের মতো সময় লেগে যায়। আর পূর্বে বাচ্চা দিয়েছে এমন ছাগিকে আপনি যদি মানে আইডিয়া করতে চান যে পেটে বাচ্চা আছে কিনা, তো 1.5 মাসের মধ্যে একটা আইডিয়া হয়ে যায়। আর 3 মাস হলে তো একদম কনফার্মই হয়ে যায় যে ছাগলের পেটে বাচ্চা আছে কিনা তার উলান দেখে। তো এই হচ্ছে গিয়ে বিষয়। আর হচ্ছে গিয়ে যেমন আমার এই যে এই ছাগিটা গাভীন হয়েছে, পাঠা দেখায় আনা হয়েছে আজকে প্রায় 8-9 দিন হইল। তো ও কিন্তু এখনও ওর বাচ্চাকে সমানভাবেই দুধ দিচ্ছে, মানে আগে যেভাবে দুধ দিতে এখনও দিচ্ছে। তো আমরা ধীরে ধীরে লক্ষ্য করব যখন 1.5 মাসের কাছাকাছি হবে বা 1 মাস প্লাস হবে, তখনই ওর বাচ্চাকে দুধ দেওয়া মোটামুটি বন্ধ করে দিবে। আর এটা হচ্ছে ওর পূর্বের উলান, এটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে ওই সময়। আর মাঝখানে যেহেতু ক্রিমের ওষুধ দেওয়া হয়েছিল, যার জন্য উলানটা এখন অনেকটা কমে গেছে, আরও বেশি দুধ ছিল। আমার এই ছাগিটার মাশাআল্লাহ অনেক ভালো দুধ হয়। তো এর আগে আমি হচ্ছে গিয়ে একবার দহন করেছিলাম 750 ml দুধ, প্রায় ওর বার থেকে আমরা পেয়েছি একবার। তো এরপর আর দহন করা হয়নি, ধীরে ধীরে একাই শুকিয়ে গেছে।
তো এই জিনিসগুলো আপনারা যদি খেয়াল রাখেন তাহলে আর কি আপনারা ইজিলি বুঝতে পারবেন যে আপনার ছাগলটা গাভীন হয়েছে কিনা বা গাভীন আছে কিনা। আসলে আমিও যখন প্রথমবার ছাগল কিনে এনেছিলাম তখন আমার এই ছাগলটা 1 মাসও না, হ্যাঁ 10-15 দিনের গাভীন ছিল মনে হয়। তো যাই হোক, আমাকে বলা হয়েছিল আমার ছাগলটা 3 মাসের গাভীন। তো যার জন্য আমরা হচ্ছে গিয়ে 2 মাস পর থেকেই প্রচণ্ড অস্থির হয়ে পড়েছিলাম যে ছাগলের বাচ্চা হয় না কেন, বাচ্চা হয় না কেন। আসলে ওই সময় কোনো অভিজ্ঞতা ছিল না এবং আমার ফ্যামিলিতে কেউই কখনো এইভাবে ছাগল পালন করেননি, যার জন্য হচ্ছে গিয়ে কেউ দেখে বলতে পারতেছিল না যে ছাগলটা আসলে গাভীন আছে কিনা। তো তখন আমরা একটা খুবই বিব্রতকর অবস্থায় পড়ে গেছিলাম, যে মানে দেখা গেল যে রাতে ঘুম নাই, যে কখন আবার ছাগলের বাচ্চা হয়। হ্যাঁ, তো রাতে ঘুম নাই। পরে যখন আমার খামারে আসার পরে প্রায় 4.5 মাস পরে, আমার 4.5 মাস মনে হয়, হ্যাঁ 4.5 মাসের মতো লাগছে ওর বাচ্চা হইতে। তো তখন বুঝতে পারলাম যে আসলে ছাগলটাকে সদ্য পাঠা দেখাই আমার কাছে দিয়ে মানে বিক্রি করা হয়েছিল, কিন্তু আমাকে বলা হয়েছিল যে এটা 3 মাসের গাভীন। এটা আসলে ব্যাপারীরা করে থাকে। হ্যাঁ, নর্মাল আপনারা যখন ছাগল কিনবেন, যারা কিনেছেন, এই ধরনের প্রতারণা বলবো কিনা, তাও তো আল্লাহ বাঁচাইছে যে ছাগলটার পেটে বাচ্চা ছিল। যদি তারা বাচ্চা না রেখে যদি বলতো যে গাভীন, তাহলে তো এটা আরও বড় ধরনের প্রতারণা হতো। তো যাই হোক, যারা এই ধরনের ছাগল কেনা বেচা করেন বা কিনেছেন, তারা কিন্তু অনেকেই অনেক সময় এই ধরনের সিচুয়েশনের সম্মুখীন হয়েছেন, যে ব্যাপারীরা বলে যে বাচ্চা হবে, কিছুদিনের মধ্যে হবে। আসলে ছাগলের স্বাস্থ্য ভালো থাকলে তখন আসলে বোঝার উপায় থাকে না যে ছাগলটা গাভীন কিনা। তো এই সিমটমগুলো আপনারা লক্ষ্য করবেন, কেনার সময় লক্ষ্য করবেন। আসলে সবসময় আসলে দেখে বোঝার কোনো উপায় থাকে না। যদি ছাগলটা আপনার ঘরের থাকে তাহলে আপনি দেখে বুঝতে পারবেন যে এই লক্ষণগুলো মিলে যাচ্ছে কিনা, তাহলে আমার ছাগলটা হয়তো বা গাভীন। কিন্তু কিনে আনার পর একটা ছাগল গাভীন কিনা সেটা বুঝতে আসলে অনেক দিন সময় লেগে যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, আমার এই ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।